ইভিনিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আছি আপাতত, মোটামুটি দেখে তো মনে হচ্ছে আশা করি ভালো আছি। তো ভালোই আছি, কি করব বলুন, সব কিছুর সাথে আমাদের আপোষ করে নিতে হবে, তাই না? দুঃখ হলেও আমাদের জীবন তো থেমে থাকবে না। তো তাই জন্য ভাবলাম আবার চলে আসি, যখন যেটা হবে সেটাকে সেভাবে যাতে আমি নিতে পারি, সেইভাবে মনটাকে তৈরি করে নিয়েছি। আর আমি জানি আপনারা আমার পাশে আছেন, তো তার জন্য আমি অনেক অনেক বেশি শক্তি পাচ্ছি। আর এই কারণেই আমার ভিডিওতে ফিরে আসে। আমার মনে হলো কিছুক্ষণের জন্য আমি সমস্ত কিছু ভুলে আপনাদের জন্য ডেডিকেট করতে পারবো। অ্যাকচুয়ালি আপনাদের মানে আমি আমার বন্ধুদের জন্য ডেডিকেট করতে পারবো। আমার নতুন নতুন যারা বন্ধু, যাদেরকে আমি এই ইউটিউব চ্যানেলের সূত্রে পেয়েছি, ব্লগ করতে গিয়ে পেয়েছি, তারাও তো আমার কাছে খুব মূল্যবান, তাই না? তো তাই জন্য আমি ভাবলাম আজকের দিনটাও আমি মিস করবো না। ভাবছি একটু একটু কিছু না কিছু নিয়ে রোজকার ভিডিওই নিয়ে চলে আসবো। হ্যাঁ, তো আজকে যেটা আসছে, আপনার সাথে শেয়ার করি যে আমি না বিকেলবেলা আমরা একটু চটপটা খেয়েছি। মানে ন্যাচারালি আজকে মনে হলো যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কিছু একটু হলে ভালো হয়। তো সেক্ষেত্রে কফি করেছিলাম, চিকেন পকোড়া আর চিড়ে ভাজা। আপনারা একটু দেখে নিন। আজকে বিকেলে আমাদের চটপটা স্ন্যাক্স ছিল মিল্ক কফি আর হচ্ছে চিড়ে ভাজা, পেঁয়াজ আর চানাচুর, কাঁচা লঙ্কা এসব দিয়ে একদম টেস্টি টেস্টি ভাজা, ক্রাঞ্চি, একদম পারফেক্ট ফর রেনি ডে, দারুণ। আর তার সাথে ছিল গরম গরম চিকেন পকোড়া, উপরে চাট মশলা ছড়ানো। ওয়াও, ইয়াম্মি! যা জমে গেছিলো না আজকের স্ন্যাক্সটা। আশা করি আমাদের আজকের স্ন্যাক্সটা আপনাদের খুব ভালো লেগে গেছে, কারণ বৃষ্টি ওয়েদারে এর থেকে ভালো, ঘরে বসে এর থেকে ভালো আর স্ন্যাক্স কী করবো। আর আলুর চপ ভাজার রিস্ক আমি নিলাম না, কারণ ঠিকঠাক না হলে না মন খারাপ হয়ে যায়। আমি একবার ট্রাই করেছিলাম, চেপটে টেপটে গেছিলো, তো ছেড়ে দিন। এইবারে ব্যাপারটা হচ্ছে যে আমি এখন শুধু শুধু বসেছি, শুধু শুধু বক বক করবো না, কিছু একটা ব্যাপারে নিয়ে তো এসেছি না নিশ্চয়ই। তো কী ব্যাপার এসেছি জানেন তো, প্রত্যেকটা মানুষেরই ঘরের মধ্যে বা ঘরের মধ্যে কোনো একটা ঘর, মানে বাড়ির মধ্যে কোনো একটা ঘর ভালো লাগে, কোনো একটা স্পেশাল কর্নার ভালো লাগে। আবার সাজাগোজা জিনিসের মধ্যেও সব জিনিস সবার যে সাজাগোজাতে ভালো লাগে তা নয়, কিন্তু আমার ক্ষেত্রেও তাই। মানে ধরুন কারো হয়তো চুল নিয়ে ফ্যাশনেশন আছে, তারা চুলের স্টাইল করে, চুল বাঁধে বা এরকম। কেউ নেল পলিশ পরে, কেউ ধরুন এই অর্নামেন্টসের ব্যাপার আছে। তো আবার অর্নামেন্টস মানে কি, অর্নামেন্টসেরও ভাগ ভাগ আছে। কেউ আংটি পরতে ভালোবাসে, কেউ কানের দুল পরতে ভালোবাসে। তো মানে এরকমই একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আমারও একটা সফট কর্নার আছে, জানেন তো। সফট কর্নার মানে সফট একটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে একটা ছোট্ট জিনিস দেখাই। হ্যাঁ, যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এটা একটা বক্স। দেখুন, এটা জানেন, এটা কিন্তু টোটালি খবরের কাগজ দিয়ে তৈরি। এটা আমার ভীষণ প্রিয় একটা বক্স। যাই হোক, এটা তৈরি করেছে আমারই এক আত্মীয় মানে আমার মামা শ্বশুর, মানে আমার হাজব্যান্ডের মামা। ওনার হাতের কাজ অসাধারণ। তো যাই হোক, উনি এটা পুরো পেপার দিয়ে তৈরি করেছেন। হ্যাঁ, দেখুন, এই আর পেছনটা এরকম, আর নিচে এরকম রাখার জন্য এরকম দুটো স্ট্যান্ড মতো করা আছে। এই যে একটা দিকে গড়িয়ে না যায়, যেহেতু এটা এরকম। এই বক্সটা আমার খুব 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 পছন্দের। আর শুধু তাই না, এর মধ্যে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোও আমার খুব পছন্দের। মানে আমি খুব পছন্দের জিনিসই এর মধ্যে রেখেছি। অ্যাকচুয়ালি আমাকে আপনারা দেখেছেন, আমি সাজগোজ করি খুব মিনিমাল। মানে আমার সাজগোজ মানে খুব উগ্রতা থাকে না, খুব হালকা ফুলকা সাজতে ভালোবাসি। কিন্তু সেই সাজের মধ্যে দুটো জিনিস থাকে, দুটো জিনিস আমার খুব প্রিয়। সেটা হচ্ছে একটা হচ্ছে চোখের মেকআপ, একটা হচ্ছে ঠোঁট, মানে লিপস্টিক, এই টাইপের জিনিস। তো এর মধ্যে ওই টাইপের জিনিসই কিছু রয়েছে আমার খুব পছন্দের। তো ভাবলাম আজকে এগুলোই আপনাদের সাথে শেয়ার করি, কারণ এখনও পর্যন্ত আমাদের পুজোর তেমন কেনাকাটা হয়নি। আর বললাম যে এবারে হয়তো খুব সামান্য মাত্রায় আর কি কেনাকাটা হবে, যেটুকু না করলেই নয়। অ্যাকচুয়ালি মনটাও সাথ দিচ্ছে না। তো সবাই যখন কেনাকাটা পোস্ট করছে, আমারও মনে হলো একটু টুকটাক পোস্ট করি। তো চলুন, এই যে এর মধ্যে কী আছে এটা আপনাদের এবার দেখাই। এই হচ্ছে আমার সমস্ত জিনিস। লিপস্টিক্স, এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় জিনিস। লিপস্টিক, লিপ লাইনার, আইলাইনার, হ্যাঁ আইলাইনার এখানে নেই মনে হচ্ছে। কাজল আছে, হ্যাঁ আইলাইনারটা এখানে নেই কিন্তু মাস্কারা আছে। তো যাই হোক, চলুন এক এক করে আমার লিপস্টিকগুলো আপনাদের দেখাই। একটু বেশ ভালো লাগবে, আমারও ভালো লাগবে,
আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, কারণ যারা লিপস্টিক ভালোবাসেন তাদের তো খুবই ভালো লাগবে। দেখুন, হ্যাঁ, আমি ভেরি রিসেন্ট, মানে একদম আমার বোনের বিয়ের সময় না আমি এই লিপস্টিকগুলো কটা কিনেছিলাম। আর এই 5টা লিপস্টিক, এই 5টা লিপস্টিক আমি আমার বোনের বিয়ের আগেটাই কিনেছিলাম। বললাম না আপনাদের, বলেছিলাম আমি আমার বোনের বিয়ের পারপাসে কিছু কেনাকাটা করেছি যেগুলো আপনাদের দেখাবো, কিন্তু সেই সুযোগ তো আমার আর হয়নি। তো যাই হোক, এই এখনই দেখাচ্ছি, এই 5টা লিপস্টিক আমি কিনেছিলাম। আর আমি না খুব ল্যাকমি ভালোবাসতাম আগে, কিন্তু এখন যেটা হয়েছে, এখন আমার ছোট ননদ ও ওরিফ্লেম করে। আমি মনে হয় আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি দিদি নাম্বার 1-এর অডিশন দিতে গিয়েছিলাম, যার সাথে ও আমার ছোটো ননদ, মানে ওর সাথে আমার বয়সের ডিফারেন্স খুব কম বেশি নয়, তবে ও আমার থেকে অনেকটাই ছোটো। তো ও ওরিফ্লেম করে, তো ওই সূত্রে ওর কাছ থেকে আমি মাঝে মাঝে লিপস্টিক নিয়ে থাকি। যখনই টুকটাক অফারে থাকে আমাকে বলে, বৌমনি লিপস্টিক কিন্তু অফারে আছে। মানে আমার লিপস্টিকটা এত পছন্দের যে নিজেই বলে। তো যাই হোক, এই আপাতত এই কটা আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, ফার্স্ট ওয়ান ইজ চকলেট লাভ। হ্যাঁ, এটা রিয়েলি লাভ। চকলেট কালার আমার খুব পছন্দ, চকলেট ব্রাউন এরকম। আমি হাতে লাগাচ্ছি না, কারণ আমার না বেশ কিছু লিপস্টিক আছে, যদি আমি পুরো লাগাই আমার হাতটা পুরো লিপস্টিকে মেখে যাবে। হ্যাঁ, তো এইটা হচ্ছে ব্রাউন। আমি যখন এই লিপস্টিকগুলো ইউজ করবো, আমি তখন বলে দেবো কবে কোনটা ইউজ করছি। কোনটা রে এটা? ওকে আমি হেল্পকে রেখেছি, কেন বলুন তো, এর পেছনে নামগুলো বড্ড ছোটো ছোটো করে লেখা থাকে, চট করে দেখতে না খুব অসুবিধা হয়। ওকে আমি হেল্পার রেখেছি এই মুহূর্তে। হ্যাঁ, এই যে আমার হেল্পিং হ্যান্ড। ধর এগুলো রাখ। আর এটা হচ্ছে ম্যাগনেটিক ম্যাজেন্টা। এইটা না রানি কালারের মতো কালারটা, এটা রানি কালার, মানে রানি মানে পিঙ্ক, রানি নয় বাট পিঙ্ক নয়, বাট ম্যাজেন্টা যেরকম কালার হয়। বিউটি পাম ন্যাচারালি পামের মতো কালার, জাম কালার, বেগুনি টাইপের কালারটা হয়, পাম কালার আর কি। পাম হয়েছে কালারগুলো, বুঝে যাচ্ছে রে কালারগুলো। আর এটা হচ্ছে আর্থি ব্রাউন। আমি তো বললাম ব্রাউন টাইপের কালার আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে আর্থি ব্রাউন, আর্থি। এগুলো আমি ইউজ করেছি, এগুলো আমি ইউজ করেছি, আমার এগুলো খুব পছন্দের কালার। এই 5টা তো আমার দেখানো হয়ে গেল। 5টা হয়ে গেল। ও, এটা হচ্ছে শখ খুশি। অ্যাকচুয়ালি এটা আমার মনে নেই কেন বলুন তো, এটা তো আমার পছন্দের নয়, আমার মেয়ের পছন্দের, ওই জন্য। এই যে এটা হচ্ছে শখ খুশি। এটা কিন্তু অরেঞ্জ নয়, হ্যাঁ, এটা নুড কালার টাইপের হয়, বেশ সুন্দর লাগে কালারটা। আর এটা ওর পছন্দের কালার, ওই জন্য আমার মনে ছিল না। আচ্ছা দাঁড়া। আর এই যে বললাম না, এইগুলো হচ্ছে আমার লাভ আর কি। আর এই যে আরও লিপস্টিক আছে, এগুলো আমার আগে কেনা, এগুলো নতুন ছিল জন্য আগে দেখালাম। সব আমার ওরিফ্লেম, আমার কিন্তু এখন আর অন্য কিছু নেই। না, একের পরে আরও আছে তো, এগুলো সব একসাথে দেখাতে পারবো না তো, আমি এক এক করে দেখাবো। তুই ধর, দাঁড়া, আপনাদের সব কটার কালারই দেখাই। হ্যাঁ, এ বাবা, এটা খুব বাজে করে ফেলেছিস। এটা কি কালার বলতো মামা দেখে? এটা রুবি, বুঝতেই পারছেন রুবি মানে কেমন কালারটা হবে, রেড। এগুলো ম্যাট নয়, আগেরগুলো যেগুলো দেখালাম না সবকটা ম্যাট, বাট এগুলো গ্লসি। হ্যাঁ, তখন গ্লসি পরার খুব শখ হতো, যে গ্লসি পরলে বেশ ভালো লাগে। আর এখন ম্যাটটা এত ভালো লাগে, ম্যাটের কালারগুলো থাকেও অনেক ব্রাইট। এটা হচ্ছে ব্রাইট পিঙ্ক, এটা। হ্যাঁ, এটাও আমার মেয়ের পছন্দের। আমি খুব একটা ইউজ করি না, এটা একদম বেবি কালার তো, ব্রাইট পিঙ্কটা ওই জন্য। আর এইটা হচ্ছে আমার একটা পছন্দের কালার। মামা কোনটা হয়ে গেছে? এটা হচ্ছে, এটার অবস্থা খুব খারাপ, একদম লাস্ট মুহূর্তে চলে এসেছে, কিন্তু এটা আমার প্রচণ্ড পছন্দের কালার। আমি না এটা প্রচণ্ড ইউজ করি, প্রচণ্ড, মানে আমি ধরুন স্কুলে আনতে যাচ্ছি যদি কখনো লাগাই, বা টুকটাক একটু মনে হলো একটু সাজি, তো সেক্ষেত্রে আমি এই কালারটা খুব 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 ব্যবহার করি। আমার এত পছন্দের কালার এটা। এটা হচ্ছে ব্রিক রেডটাও একটু লাল ঘাসা, তবে একটু ডিফারেন্ট, লালচে মেরুন টাইপের হয়।
কিন্তু গ্লসি দেখে খুব ভালো লাগে কালারটা। কালারটা বুঝতে পারছেন কীরকম কালার? এটা ট্যাঙ্গি অরেঞ্জ, এটা কিন্তু অরেঞ্জ কালার। এই কালারটা আমি খুব একটা ইউজ করি না, কিন্তু একটা সময় খুব মনে হয়েছিল একটা অরেঞ্জ কালার লিপস্টিক কিনলে খুব ভালো হয়, তো তখন কিনেছিলাম, এত ভালো লাগতো, কিন্তু এটা ভীষণ কম ইউজ করেছি আমি। তোর পছন্দের? এইটি হচ্ছে আরেকটি সময় ছিল পছন্দ, এখন আর নয়। হ্যাঁ আমি এখনো করি। এটা হচ্ছে রোম্যান্টিক পিঙ্ক। এই কালারটা আমিও কখনো কখনো ইউজ করি, কিন্তু এটা আমার মেয়ের পছন্দেই কেনা, আমিও মাঝে সাঝে ইউজ করি। খুব সুন্দর রোম্যান্টিক পিঙ্কের ঠোঁটের কালারটা খুব ভালো হয়, মানে একটু গর্জিয়াস। বাচ্চারা অনেক সময় লাইট পিঙ্ক করে, লাইট পিঙ্কের ঠিক ওপরের শেডটা এটা। এটা হচ্ছে রাইট পাম। এটাও আমার আরেকটা ফেভারিট কালার, রাইট পাম। রাইট পাম মানে বুঝতে পারছি পাকা জামের মতো কালার, রিয়েলি তাই, এত সুন্দর না কালারটা। এই যে বোঝাতে পারছি কি, এই তো এই কালারটা হচ্ছে রাইট পাম। আর আছে মামা? এটা অ্যাভনের, এটা একজন আচ্ছা নিশ্চয়ই নিশ্চয়ই কোনো কালার আছে, দেখো। যাক আমার রাসবেরি, ও এটা রাসবেরি, এটা না অ্যাভনের। আমার মেয়ে যখন নাচ শিখতো তখন একজন ওখানে বিক্রি করতো, সেল করতো, এগুলো তো সেই চেন সিস্টেম বিজনেস মতো, তো ওরা বিক্রি করতো, তখন নিয়েছিলাম। এটা রাসবেরি, এটা কালারটা খুব সুন্দর। তবে আমি অ্যাভনের লিপস্টিক খুব একটা ইউজ করি না, খুব কম করি, কিন্তু করি, যেহেতু কিনেছিলাম করবো না কি, তাই জন্য। দেখে দেবো না, নাম বলতে হবে না। আর এটা হচ্ছে, এটা না ভিনাইল জেল মতো, মানে এটা জেল লিপস্টিক, এখন তো খুব উঠেছে, তো সেই এটা আমার মেয়েকে আমার ছোটো ননদ যে বিজনেস করে আমি বলেছি, ও গিফট করেছিল এই কালারটা। এটা ওর খুব পছন্দের কালার। এই হচ্ছে আমার লিপস্টিকের কালেকশন। মানে আমি খুব যে বেশি কেনাকাটা করি তা নয়, কিন্তু যেটুকু লিপস্টিক কিনি খুব ভালোবেসে কিনি। এই লিপ লাইনারগুলো দিয়ে, ওগুলো তো লিপস্টিক, লিপ লাইনার। আর এই যে আমার এই 3খানা লিপ লাইনার আছে, এই দুটো ওরিফ্লেমের নয়, এই দুটো এমনি লোকাল, আমি দোকান থেকে কিনেছিলাম। এটা একটা বেগুনি মতো রঙ, এই যে গায়ের রঙটাই এটা, মানে এই যে এই কালারগুলো, এটা হচ্ছে এরকম একটা ডিপ কালার, আর এটা হচ্ছে রেড। এই দুটো কালার মোটামুটি সব কিছুর সাথে চলে যায়, ফলে আমি আর এই দুটো মানে অন্য কিছু কিনিনি। এরপরে যখন এই দুটো চেঞ্জ করে আবার কিছু কিনবো তখন দেখা যাবে। তো এটা কিন্তু আমি ওরিফ্লেম থেকে কিনেছি। এই কালারটা ওই পার্পল, ডিপ পার্পলটা, না নাম দেখাতে হবে না, এই যে বলে দিচ্ছি না, এটা হচ্ছে না এইরকম, এই যে নিচের দিকে যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা হচ্ছে এটা একটু ব্রাউন টাইপের। আর এটা হচ্ছে কীরকম বলুন তো, এটা এইভাবে বার করতে হয়, সেই আমার এটা এরকমই আছে। এখন অনেক হয়েছে, যেহেতু আমি খুব কম সাজি, তো সেক্ষেত্রে আমার আপাতত এইটুকুই কালেকশন। আর বললাম না, আমার দুটো জিনিস খুব ভালো লাগে, একটা হচ্ছে ঠোঁটের সাজ, একটা চোখের সাজ। এই দুটো না করলে আমার মনে হয় সাজটা অসম্পূর্ণ থাকে। তো এই গেল ঠোঁটের সাজ, আর হয়েছে এবার হচ্ছে চোখের সাজ। হ্যাঁ, সেটাও আর শেয়ার করি না কেন আপনাদের সাথে। তো সেক্ষেত্রে এই আমার আপাতত 3খানা কাজল আছে, এগুলো তো সেই এরকম টাইপের, ঘুরিয়ে ঘুরিয়ে খোলা যায়। এর মধ্যে একটা হচ্ছে বোধহয় মোস্টলি লরিয়াল, একটা হচ্ছে লরিয়ালের, একটা ল্যাকমি, একটা ল্যাকমি, একটা মেবলিন, আর একটা হচ্ছে লরিয়াল। এই 3খানা, এই 3টে ইউজ করতে করতে এর গায়ে একটা পিঙ্ক শার্ট, এই যে এটার মধ্যে একটা পিঙ্ক মানে ডিজাইন উঠে গেছে, আপাতত এরকমভাবে ব্যাপারগুলো ঠেকেছে। এই কাজলগুলো কিন্তু ঠিক আছে, আমি কিন্তু আপনাদের মিথ্যে দেখাচ্ছি না, সব ঠিকঠাক। যখন যেটা হাতের সামনে পাই তখন সেটা লাগাই, কিন্তু তার মধ্যে পছন্দ অপছন্দ তো থাকেই। এই আর এই যে মাস্কারাটাও আমার ইসেরই, ওরিফ্লেমেরই, দা ওয়ান। ওয়াটারপ্রুফ, কেননা মাস্কারাও আমার খুব পছন্দ। বললাম চোখের যে কোনো জিনিস আমার খুব পছন্দ। আর হ্যাঁ, বলেছিলাম লাইনারের মধ্যে নেই, কিন্তু দেখলাম আছে। এটাও ওরিফ্লেমের, এটা অনেক দিন আগের কেনা, ফলে এটা প্রায় শেষের দিকে।
আর এটা নতুন, এটা সেই বিয়ে বাড়ির জন্য তখন কিনেছিলাম, এটা একদম নতুন, এটা ওরকম। তো এখন এরকম বেরিয়েছে, এত কোনো সমস্যা হয় না। আর এটা লিকুইড আগের মতো, মানে আগে যেরকম লিকুইড ছিল সেরকম। তো এই আমার লাইনার। আর আর যেটা ওয়াইফ মানে বাড়ির বউদের যেটা না থাকলেই নয়, এটা সিঁদুর। এটা হচ্ছে কেয়াশেটের সিঁদুর। এর আগে আমি কেয়াশেটেরটাই ব্যবহার করি। এর আগে আমি একটা ল্যাকমি ইউজ করেছিলাম, কিন্তু আমার ঠিক ভালো লাগে। তো ল্যাকমিটা মনে হয় আমাকে গিফট করেছিল। যাই হোক, এই সিঁদুরটা আমার খুব পছন্দের। তবে আমি কিন্তু এখন এই সিঁদুর পরে নেই, আমি কিন্তু গুঁড়ো সিঁদুরই পরেছি, বাড়িতে যেরকম পরে সবাই। এটাই রাস্তাঘাটে গেলে কখনো ইউজ করি। তো এই হচ্ছে আমার ট্রেজার আইল্যান্ড আপাতত। তো সেক্ষেত্রে আপনাদের সাথে একটা ছোট্ট ভালো লাগা শেয়ার করলাম, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আপনাদেরও নিশ্চয়ই এরকম টুকটাক কালেকশানস আছে। আর আমি বারবারই বলছি, আমার কালেকশান খুব অল্প, আমি খুব সাধারণ মাপের সাজুগুজুর লোক আর কি। তো সেই জন্য এইটুকুই আমার কাছে অনেক অনেক অনেক। আমি মানে কী আনন্দ পাই এই বক্সটাকে দেখতে, মাঝে সাঝে না যখন সাজিও না, তখন মাঝে মাঝে একটু খুলে দেখে নিই, সেই ইসের মতো, যে যক্ষের ধনের মতো, আমার জিনিসগুলো ঠিকঠাক আছে তো। যাই হোক, এই তো আজ আমার ভিডিও এইটুকুই। আমার আজকে আর কিছু দেখানোর নেই, কারণ না একসাথে সব কিছু দেখালে না হ্যাফাজার্ড হয়ে যাবে। আরও টুকটাক জিনিস আছে যেগুলো আমি পরে একদিন আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এইটুকুই, আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটা কথা বলি, এই ভিডিওর পুরোটাই ভালো লাগতে হবে সকলকে তা নয়, কোনো পোর্শন, কোনো জায়গা, কোনোটাই যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক আর একটু সাবস্ক্রাইব করে দিলে আমার চ্যানেলটা আমার খুব ভালো লাগবে। মানে আমার মনে হবে আমার পরিবার বাড়ছে, তো ন্যাচারালি ভালো লাগাটা তো বাড়বে, তাই না? তো আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট। আর আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, পৃথিবীর সমস্ত আনন্দ চেটে পুটে নেবেন, তাই তো। আর যে কোনো পরিস্থিতিতে মোকাবিলা করবার মতো মানসিকতা তৈরি করে রাখবেন। টাটা।